কি করছো তুমি? আমি বাচ্চা তুলছি। নাই দেন বলছে আমার হাতে সি করে দিল। তারপরে 11 তারপরে 12 পারছি না গুনতে, আমি ভুলে যাচ্ছি। 13 হলো, 14, 14, 15। হ্যাঁ দাও। তুমি খাবার দেবে? চুরিয়ে পাখি, চুরিয়ে পাখি। কি দিচ্ছ এগুলো তুমি বাচ্চাগুলোকে? ছোট্ট ছোট্ট খাবার দিচ্ছি এই বড় বড় বাচ্চাগুলোকে। ও তুমি কি? তুমি কি? আমি ও